ভাই এছাড়াও কি আপনাদের কাছে আর কি কি ডিজাইনগুলো আছে সেগুলো? আমি আপনাকে এতটুকু বলি, আমাদের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা মডেলের ছবিগুলা ভিডিওতে দিয়ে দেবো। আমরা টোটাল ভিডিওটা আপনি দেখবেন, ভিডিওতে ছবিগুলো দেওয়া আছে। যতগুলা মডেল আছে সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমরা অ্যাভেলেবেল আপনাকে দেখতে পারবো। আমাদের অ্যাভেলেবেল সব ফ্যানই আমাদের কাছে আছে, আমরা সবগুলা মডেলই দিয়ে দিব। এই সাইডে যে ডিসপ্লে তো যতগুলো মডেল আছে সবগুলো মডেলে আপনারা দিতে পারবেন ভাই। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো এবার আছি আমরা তানি ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের শোরুমে। বরাবরই আমরা আপনাদের সাথে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও এবং এর সকল রিভিউ সম্বন্ধে আপনাদের জানিয়ে থাকি। তো এবারও একটা কালেকশন নিয়ে আপনাদের বেস্ট কালেকশন। তো আমাদের সহায়তা করছেন তানি ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের প্রোপাইটার মোহাম্মদ তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি ভাইয়া ভালো। বলছিলাম ভাই আজকে একটা নতুন প্রোডাক্ট শেয়ার করব, তো কি দেখাচ্ছি আজকে আমরা ভাই? জি আমরা আজকে পাকিস্তানের পাক-পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান দেখাবো। যে মডেলটা হচ্ছে আপনার রিগেল একটা মডেল। এই মডেলের আমি আজকে আপনাকে ফ্যানটা আনবক্স করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন। তার কারণ এই ফ্যানগুলা আপনার অনেক শৌখিন ফ্যান, যারা প্রবাসী ভাইয়েরা আছে দেশের, আমাদের বাংলাদেশের যারা বড় বড় ফ্ল্যাট বাসায়, যারা ডাইনিং স্পেসে ভালো ভালো ফ্যান লাগাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মনে করেন যে আজকে খুব হেল্পফুল হবে। আপনারা ভিডিওটা আপনার পুরো করে দেখেন। এই হচ্ছে আপনার ফ্যানের মডেলটা, এটা হচ্ছে পাক-পাঞ্জাব ব্র্যান্ডের একটা মডেল। রিগেল মডেলের নাম হবে ভাই রিগেল। রিগেল জি। জি ভাই, এটা কালারটা খুবই একটা অসাধারণ একটা কালার, দেখতে একটা লাক্সারি ফিল আসছে ভাইয়া। তো এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া? জি আমি আপনাকে বলি, এটা আমাদের পাক-পাঞ্জাব ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্যানের 3টা করে কালার হয়। 3টা করে কালার হয়? 3টা করে কালার। কি কি কালার ভাইয়া? আপনার হয় অফ হোয়াইট, হয় আপনার ব্ল্যাক, হয় আর হয় আপনার গোল্ডেন। 3টা কালারই কি ভাই আপনাদের কাছে অ্যাভেলেবল? 3টা কালারই অ্যাভেলেবেল। অনেক সময় কালার থাকে না, আমরা মনে করেন যে দেখুন যেমন এখন অ্যাভেলেবেল আছে, এখন যদি আপনি অর্ডার করেন অ্যাভেলেবেল নিতে পারবেন। এখন দেখা গেছে এই ফ্যানগুলা মার্কেটে সবসময় শর্ট থাকে, আপনি যখন নিবেন তখন ফোন করবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকলে আমরা অবশ্যই আপনাদের ফোনের মাধ্যমে। তো এইটার ভাইয়া এর সাথে আর আমরা আর কি কি পাচ্ছি ভাই? জি আমি আপনাকে আপনারা লক্ষ্য করবেন যে এই হচ্ছে এটা ফ্যানের বডি, এই হচ্ছে ক্যানাবিগুলার ভিতরে ডিজাইন আছে সুন্দর করে। এই হচ্ছে পাখার ভিতরে এগুলো লাগাইতে হবে। পাখার ভিতরে আপনার এই 3টা পাখাতে 3টা এই ডিজাইন লাগাইলে পাখার ইয়াগুলা এই যে আপনার এইরকম হবে। আপনি যখন আপনি এটা লাগাবেন তখন আপনার ডিজাইনটা এইরকম হবে। দেখেন এখানে ডিজাইনটা স্পষ্ট দেখা যাচ্ছে। যে মানে পাখার মধ্যে ওই ক্লিপগুলো লাগাতে। এর সম্বন্ধে আর কি কি সুবিধা পাচ্ছি আর এটার কোয়ালিটি সম্বন্ধে একটু বিস্তারিত জানাতেন ভাই? জি আমি বলি, আপনারা শুনেন, এটা পাক-পাঞ্জাব একটা ব্র্যান্ড, এটা অরিজিনাল পাকিস্তান। কেউ যদি কপি ধরাইতে পারে তাকে নগদে 10,000 টাকা পুরস্কার, কেউ যদি কপি ধরাইতে পারে। এবং এই ফ্যানগুলো যারা অলরেডি আমাদের কাছ থেকে নিচ্ছেন, আপনারা নিয়ে বাসা বাড়িতে লাগাইছেন, তারা অবশ্যই এটা সম্পর্কে ভালো ধারণা আছে, আপনারা জানেন। আর আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করি, রিভিউ দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের দোয়ায় আমাদের অনেক সাড়া পাচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং আমরাও চেষ্টা করতেছি ভালো প্রাইজে আপনাদের কাছে প্রোডাক্টটা দেওয়ার। সুন্দর একটা কালেকশন এবং কয়েকটাই আপনাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবল আছে ভাইয়া। এটা হবে 100% অরিজিনালি পাকিস্তানি প্রোডাক্ট হবে ভাই। হ্যাঁ 100% পাকিস্তান। দেখেন এখানে আপনার যে একটা ডিমার আছে, এই ডিমারটার ভিতরেও কিন্তু ফ্যান ডিমারটার ভিতরে পাক-পাঞ্জাব লেখা আছে। ফ্যান ডিমার এই জায়গায় প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু এইভাবে লেখা থাকবে। আপনি এখানে দেখেন এই যে আপনার যেই এই যে আলামিন ইলেকট্রনিক্স বাংলাদেশে যিনি ইনপুট করছে, আর এটা দেখেন এখানে আপনার টোটালি পাকিস্তানের সব ঠিকানা দেওয়া আছে। এই জায়গায় আসলেও এই দেখেন মেড ইন পাকিস্তান এখানে সুন্দর করে লেখা আছে। ফ্যানের ভিতরেও কিন্তু আপনার এই যে খোদাই করে পাকিস্তান, এই যে ফ্যানটা যে আছে এখানেও কিন্তু খোদাই করে আপনার মেড ইন পাকিস্তান এখানে কিন্তু লেখা আছে, এই মেড ইন পাকিস্তান। এটা 2022 এর প্রোডাক্ট, মেড ইন একেবারে নতুন প্রোডাক্ট। আর এটা আপনার ডিসপ্লেটা হলো ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার। এছাড়া আপনাদের কাছে 2টা কালার এক্সট্রা अवेलेबल আছে। থেকে ভাইয়ার এবং আপুরা অর্ডার করে থাকেন দেশ বা দেশের বাইরে থেকে, তাদের জন্য কি রেট রাখছেন আপনারা? আচ্ছা এখন ঘটনা হচ্ছে, আমি আপনাকে বলি, এটা মনে করেন যে আপনার দেশের বাইরের থেকে যারা নেবেন তাদেরকে আমি বলি যে আমি আপনাকে ভালো একটা রেট দেবো, যে আপনারা যাচাই করে মার্কেটে আরও অন্য ভিডিও দেখে, আরও অন্য দোকানদারের ভিডিও দেখে আমাদের কাছ থেকে যদি আপনাদের পছন্দ হয়, রেট যদি ভালো হয়, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আমরা এটা 6,500 টাকা রেট রাখছি।
অনলি 6500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু পর্যায়ক্রমে রেট বাড়ে এবং কমে। আপনারা যখন নেবেন তখন আমাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করে তারপরে আপনারা নেবেন। এখন বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। জি ভাই, এটা বর্তমান মানে এখনকার রেট অনুযায়ী এটা আপনার 6500 টাকা। পাকিস্তানি অরিজিনাল ফ্যানে কি আপনার অনেকেই কাস্টমাররা দেখা গেল যে বলে যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আসলেই হয়ে থাকে? পাকিস্তান ফ্যানের আপনার যেটা অরিজিনাল পাকিস্তান ফ্যান, সেটা কখনোই আপনাকে কোনো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না। বিক্রি করার স্বার্থে অনেক দোকানদার এটা বইলা থাকে, ভাই আমি ওয়ারেন্টি দিছি 2 বছর, 5 বছর, 1 বছর, 15 দিন, যেভাবে পারে এইভাবে বিক্রি করে। তো আমার কথা হচ্ছে, কোম্পানির যে এটা ওয়ারেন্টি নাই, সেটা আমি ওয়ারেন্টি কিভাবে দেবো? আমি ওয়ারেন্টি দিতে পারবো না। তবে আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা করতে পারি যে 100% আসলে যারা পাকিস্তানি ফ্যান কিনে তারা ওয়ারেন্টি গ্যারান্টি নাই এটা জেনেই কিনবে। তার কারণ এগুলো 2-4-10 বছর এটার ক্যাপাসিটি আরো চেঞ্জ করা লাগবে না, এত ভালো ফ্যান। প্রত্যেকটাই 100% একটা কোয়ালিটি ফুল, যেহেতু বাইরের প্রোডাক্ট ওরকমই হয়ে থাকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টির প্রয়োজন পড়ে না ভাই। ভাই এছাড়াও কি আপনাদের কাছে আর কি কি ডিজাইনগুলো আছে সেগুলো? আমি আপনাকে এতটুকু বলি, আমাদের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা মডেলের ছবিগুলা ভিডিওতে দিয়ে দেবো। আমরা টোটাল ভিডিওটা আপনি দেখবেন, ভিডিওতে ছবিগুলো দেওয়া আছে। যতগুলা মডেল আছে সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমরা অ্যাভেলেবেল আপনাকে দেখতে পারবো। আমাদের অ্যাভেলেবেল সব ফ্যানই আমাদের কাছে আছে, আমরা সবগুলা মডেলই দিয়ে দিব। এই সাইডে যে ডিসপ্লে তো যতগুলো মডেল আছে সবগুলো মডেলে আপনারা দিতে পারবেন ভাই। আর এই ফ্যানটার রেট রাখছেন আপনারা এখন 6500 টাকা। 6500 টাকা এটা ভাই ফিক্সড প্রাইস ভাই? এটা ফিক্সড প্রাইস। আপনারা যেখানে আপনি ঠকবেন না, জেনুইন প্রোডাক্ট পাবেন, মানে আপনার আস্থাভাজন যাদের কাছে আপনি আস্থা পাবেন তাদের কাছ থেকেই তো আপনি এই প্রোডাক্টটা কিনবেন। জি ভাই, এত সুন্দর প্রোডাক্ট তারা দূর দূরান্ত থেকে অর্ডার করে, তাদেরকে আপনার কি প্রসেসে দিচ্ছেন? জি, আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। যেখানে আপনার কুরিয়ার সার্ভিস অফিস আছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কুরিয়ার সার্ভিসের যেখানে কুরিয়ার সার্ভিসের অফিস আছে, সেই অফিস থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ অথবা ব্যাংকের মাধ্যমে অথবা আপনার বিকাশ রকেটের মাধ্যমে আপনারা যেভাবেই চান নিতে পারবেন। তবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে যে আপনারা 1020 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনারা ফ্যান রিসিভ করে যেই অফিস থেকে আপনি উঠাইবেন সেই অফিসে টাকা দিয়ে আপনি ফ্যানটা উঠাবেন। এই সিস্টেমে আপনারা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট দিচ্ছেন ভাই? জি, সব জায়গায় দিচ্ছি। জি ভাই, ধন্যবাদ ভাই এত সুন্দর এবং আকর্ষণীয় একটা কালেকশন আমাদের সাথে শেয়ার করার জন্য। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের প্রোপাইটর মোহাম্মদ তুহিন ভাই। তিনি তার শোরুমে একটা নতুন অত্যন্ত আকর্ষণীয় একটা কালেকশন কিন্তু আমাদেরকে দেখালেন। যদি এই প্রোডাক্টটি ভালো লাগে থাকে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করে নেবেন এবং প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা একদমই ডিসকাউন্ট বাজে। এছাড়াও কিন্তু আরও অসংখ্য কালেকশন আছে আপনাদের। যদি চান আপনার ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ভাইদের সাথে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু